গাইস জগালকে তোমরা ব্লগটা দেখছাও যে ব্লগটার মধ্যে মানে কি কি হয়েছিল কি কি দেখাইছি আমি তোমারে আজকে যেহেতু পানি কমছে আর আমি যাবো আজকে আমার বাড়ির পাঁচ মোড়া একবারে আর অনেক কিরম কি কি সব আজকে দেখাবো আমি একটা বাড়ির গেতাইছি একটা মানে কার্টুন দিয়ে ঘোড়া বানাইছে ওই ঘোড়াটার মধ্যে চইরে একবারে দেখো কত পানি দেখছাও ওই ঘোড়াটার মধ্যে চইরে একবারে বাড়ির পাশে যাব বাড়ির অবস্থা ঘরের পাশ দিয়ে দুয়ারটা শেষ আসতে আর এটা একটা বাড়ি আর বাড়ির অবস্থা দেখেন একদম মানুষের কি অসুবিধাটা হয়েছে সরকারি না দেখা দরকার হ্যাঁ খালি আপার আসাম গুয়াহাটি অল্প পানি হলে গেলে নিউজে হুলাস্তুর কিন্তু আঙ্গুর যে সাধারণ রাইজের এরকম পানি হয়ে মানে শেষ হয়ে থাকা এটা কিন্তু কোনোদিন মা ও ভাই এনতে তো না আমরা কেটেছি এই যে পাইলাম আর আমরা এখন একটা ঘোরা যাবে বাড়ির পাশে দেখি কীরকম অবস্থা এখানে সব দেখানো হইবে আমরা ফাইনালি পেয়ে গেলাম এই বুড়াটা নেওয়া হবো কালকে হবা মেকিং করা হয়েছে এই বুড়াটা নিয়ে আমরা বাড়ির পাশে যাবো মরমু তাও ভিডিও বানাবো নাকি ও মা স্যান্ডেল কে রয়েছে বুড়ার খাওয়া দূর মারবো না তো হ্যাঁ এটা হলো মানে ধুবরি ফুলবাড়ি যেটা ব্রিজ হয়েছে ব্রিজের তলে এই লঞ্চটা নিয়ে যাওয়া হবো এই লঞ্চ বানায় আপাতত রাখা হয়েছে ও মাই গড দেখছাও গাইস আরে ফাইসা না গেলে এলো গাছ এখন একটা ভূত দেখলাম মানে ইন্ডিয়া যদি যায় বাইরে ধরে বহুত গাছ গুজলি আছে বহুত খড়ি টরি আছে এখানে এটা এখন উঁচা করে যেহেতু পাতলা অল্প মুহূর্তে ঘুরে মুহূর্তে নিয়ে যাও তাহলে তোমরা দেখি মানে মজা পাবা আর গাছ এইবেলা আমরা বুড়া লাইন থেকে বাই করে নিয়ে যাবো নিয়ে অম্বুরা আমরা সেটেল করবো গাছ এই মতো খালি আমরা ওই যেটা আঙ্গুরে বুড়া আছে কার্টনের এই বুড়াটা রাস্তায় তুললাম আর এখন নিয়ে যাবো আমরা অম্বুরা নিয়ে যাই হেরে পুরো আরম্ভ করে তুমি ভিডিও বানাও আর গাইস আমরা যেটা বুড়া নিয়ে এলাম বুড়াটা জাস্ট আমরা নামামু পানির আর বুড়াটা এখন পানির নামামু আর নামে আর তোমার আমি কালকে যেটা ভিডিও দেখাইছিলাম আজকে সব পানির নামার পরে ওই দৃশ্যগুলো তোমার প্রত্যেকটা দৃশ্য আমি দেখাবো गया पानी में अभी हम लोग उतरेगा बहन की लगती है क्यों पहली राहुल नामाओ आगे तो দুজন পাক মারে আছে আর ফার্স্ট একটা ট্রাই করি দেখি ওরা দুজন যায় দেখি ওরা যদি ডুবে বাই চান্স কিন্তু একটা ট্রায়াল করে হোক ওরা ফার্স্ট আর ভাবে দেখি যদি না ডুবে তারপর আমি উঠবো কারণ ক্যামেরা আছে মোবাইল আছে সো আগে ওরা যায় একবার ট্রায়াল করে হোক যদি ভালো থাকে তাহলে আমি উঠবো নাহলে উঠবো না আর গাইস আই হোপ ইট ইজ গুডলি ওয়ার্কিং রাইট নাও গাইস আমি এখন ফাইনালি তোর পুরা মধ্যে আর তোমার দেখামু দৃশ্য গাইস এর মতো ভয়ঙ্কর আর নাই কারণ আমি ঘুরাত কোনোদিনও চড়ি না ভাই তুমি যদি পরে যাও না হ্যাঁ মোবাইলটা ঠিক বহি ভালো করে আর বললাম তোমরা এখন দেখামু এম্বুরগার দৃশ্যগুলো কিরম গাইস দেখো এটা করে বাড়ির পাশের দৃশ্য কি ভয়ঙ্কর যেন আমরা ডেইলি আপ ডাউন করছিলাম মানে একবার দুইবার আওয়া যাওয়া হয়েছে ইন্ডিয়া কিন্তু ওই জায়গাটা পানির তোলে আর এটা হলো আর আঙ্গুরে কাকা ঘুরে বাড়ি বড় বা আর কি দেখো অগর বাড়ি তো আরও বেশি পানি উঠছে একদম দেখো অবস্থা কি ভয়ঙ্কর একটা দৃশ্য দেখছাও আচ্ছা আমি একটা কথা বুঝি না আপার আসাম বা গুয়াহাটির অল্প বৃষ্টি নামলে নিউজ চ্যানেল ভর্তি হয়ে যায় আর ধুবরি ডিস্ট্রিক্টে পানি আমরা মরে যাই কোনো নিউজের খবর নাই ওয়াই ম্যান ওয়াই খারাপ লাগে বুঝছাও আর আমরা এই তুলুঙ্গা মানে বুড়া মতো আছি আমরা বর্তমান অন্য মানুষের মানে তার নিচে লাইন টাইন ইন্ডিয়া লাইন তো নাই বর্তমান একটা একদম কি কুবা গাইস আমি আছি বর্তমানে একদম পানির মাঝে কারণ আমি একটা কার্টুন দিয়ে বানানি ঘুরা নিয়ে আসি একজনের হাতে করে নিয়ে তোমার দেখামু যে কী অবস্থায় মানুষের যে দিনগুলো পার করতেছে আর গাইস দেখো মানুষের কি অবস্থা ঘরের আধা আধি পানি উঠে গেছে মানুষ থাকার জায়গা পাইতেছে না ভালো খাদ্য পাইতেছে না ভালো পানি পাইতেছে না ফ্রেশ পানি কত অসুবিধা দেখছাও গাইস দেখো মানুষের কি প্রবলেম এটা একটা ঘর একজনের আর এটা একটা ঘর একজনের খুবই গরিব মানুষ না আমরাও তো খুব গরিব মানুষ কিন্তু মানে তুলনামূলকভাবে আর কি ওগুলো কত কষ্ট হয়েছে দেখো এনে সরকারের দেখার দরকার
এই মানুষগুলোকেই তো সহায়ের প্রয়োজন হয়। গাইস দেখো মানুষের বাড়ির ভিতরে উড়ান ঠুড়ান সব একবারে শেষ, কি করবা। দেখো গাইস কত অসুবিধায় মানুষের জীবন পার করতেছে বর্তমানে আঙ্গুর এই ধুবড়ি ডিস্ট্রিক্টে। দেখছাও গাইস আমি এই মুহূর্তে এমন একটা জায়গায় আছি, এমন একটা ঘরের সামনে আছি যেটা দেখার পর তোমার চোখ দিয়ে পানি যাবো। সত্যি কথা যে মানুষ কত কষ্টে থাকতেছে। এই যে ঘরটা দেখতে চাও, আর আমি আছি বর্তমান ভুরাট, আর ভুরাট দিয়ে আমি এই জায়গাটা চাইলাম। এই ঘরটার মধ্যে একটা বিধবা মেসাল থাকে, বহুত কষ্ট করে জীবনযাপন করে, আর বহুত কষ্ট করে এই ঘরটা দিচ্ছে। দেওয়ার পর দেখো আজকে পানি কী ক্ষতিটা করছে। পানি বর্তমানে যেটা ভিজা ভিজা অংশ দেখতে চাও ওই পর্যন্ত পানি আসাল, কিন্তু আজকে যেহেতু পানি কমে গেছে কমে গেছে, কিন্তু মানুষ তো আর এনে নাই, মানুষ অলরেডি অন্য জায়গায় শেল্টার নিছে। কিন্তু দেখো কত কষ্টে মানুষ জীবনযাপন করতেছে। দেখছাও এর থেকে ভয়ঙ্কর আর দুঃখজনক একটা কী কথা আবার পায়। ওটা একটা বাড়ি, এটা একটা বাড়ি, আর এটাও একটা ঘর, আর এই তিনোটা ঘর এইভাবে পানির ভিতরে মানে ডুবে গেছে। মানুষের কত কষ্ট। বর্তমান যেহেতু আমি কইছি যে বানপানি এলে দুইটাই হয়, একটা সুখ আর একটা দুঃখ। দুঃখের মধ্যে এটাই যে ঘর বাড়ি এখন ডুবে গেছে, মানুষ ভালো খাদ্য পাইতেছে না, ভালো খাওয়া পানি পাইতেছে না। আর সুখের মধ্যে এটা মানুষ এইভাবে ফাঁসি জাল নিয়ে হেরে মাছ ধরেছে, কারণ এইবার বলে খুব মাছ আছে, বিশেষ করে কোমল কাঠ। মানুষ তো মানে কী করবার, এটা একটা ফুর্তির সময়, খাওয়াটা বড় কথা না, মাছটা বড় কথা না, কিন্তু এই যে সময়গুলো যে পার করবো, মাছগুলো মারবো, এটা সব থেকে বড় ফুর্তি। ও দেখো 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 দেখো, যাও যাও যাও, তাতে হয় মানুষ কীভাবে মানে ই করতেছে তো ভয়ঙ্করভাবে, তথাপি মাছ মারবই। কারণ যে কয় হাজার ফাঁসি আছে অলরেডি, এখন বলে খালি বলে কুমুল ঘাট, খালি বলে কুমুল ঘাট, আর কথাই নাই কুমুল ঘাট ছাড়া। আর গাছ দেখো মানে টাউনে থাকলে গেলাম, আমি একদিকে একটা ভিডিও বানাইছিলাম না যে যারা দুদিনের জন্য টাউনে যাও, বিভিন্ন ধরনের ডায়লগ মারো, বিভিন্ন ধরনের লেকচার মারো, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা জীবনের আসল মজা বুঝবা গ্রামে। গ্রামগঞ্জের এত সুন্দর ধান খেতি, এত সুন্দর খাল বিল নদ নদী, তারপরে মানুষের যেটা লাইফ স্টাইল, এটা সত্যি মানুষ একটা সাধারণ মানুষ একটা চিন্তাশীল প্রকৃতিপ্রেমী মানুষ একটা সত্যি একদম আপ্লুত করে হালাবো, একদম মন একদম মোহিত করে হালাবো। আর এটা তার উৎকৃষ্ট একটা উদাহরণ। কত মানে শান্তি, নিজে মাছ মেরে নিজে খাবো, ওটার যেটা মজা তোমরা কিনা খাও। জীবনে তো মানে পানি কি বস্তু বোঝো না, আর মাছের ওই পচা মাছ খাও, আর আমরা তো নিজে কষ্ট করে নিজে ফেলে নিজে মেরে খাই। এর থেকে শান্তি আর কি ওভার পায় ইন দিস গ্লোব। মানুষের ফুর্তির কাছে আসলে সব হার মানে, কিরকম একটা টুলুঙ্গা ভুরা, যে কোনো মুহূর্তে অঘটন ঘটবার পায়, কিন্তু মনে সাহস আর অদম্য প্রয়াস থাকার কারণে এখন পর্যন্ত কিছু হইতেছে না। এটা কি কয় সেলফ কনফিডেন্স।